আজকে ভাত খাবি না তো? মুড়ি খেয়ে শেষ ওর? বাহ, ফুপু মুড়ি খায়, ফুপুও মুড়ি খায়। ও বাবা, একটু চেনাচুর দেবো? চেনাচুর দেবো একটু? না না, খান খান, কোনো অসুবিধা নেই। তারপর জিএসটির বইটা আবার না খেয়ে নেন। বাহ, গুছিয়ে মুড়ি খাচ্ছে। একটু লঙ্কা হলে ভালো হতো। একটু চানাচুর দেবো নাকি? একটু নারকেল দেবো?